ওয়ালে ফিটিং করে এই যে এখানে বসা দিবেন ওয়ালে এইভাবে এটা ফিটিং ঠিক এটা এভাবে থাকবে আপনার আচ্ছা ঠিক আছে এইভাবে থাকবে অনেক এভাবে সুন্দর থাকবে অনেক ঠিক সুন্দর আছে এইভাবে সো फ्रेंड्स সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে তো আজকের ভিডিওটাতে আমরা আপনাদেরকে আরো একটা আনকমন গিজার দেখাবো যেহেতু এখন করোনা ভাইরাসের সময় সবাই কিন্তু গরম পানির প্রয়োজন সেক্ষেত্রে আজকে আমরা কিন্তু খুবই ভালো মানের একটা গিজার দেখাবো অলরেডি আপনারা দেখছেন আর এটা হচ্ছে হ্যাভেলস ব্র্যান্ডের আপনারা দেখছেন খুবই ভালো মানের একটা গিজার কিন্তু দেখাবো আর বরাবরের মতে আমরা রয়েছি B-baria এন্টারপ্রাইজ আর আমাদের সাথে রয়েছে সাত্তার ভাই কেমন আছেন আছি ভালো আছি ভাই ইনশাআল্লাহ ভালো কিছু নিয়ে আবার আসছি আচ্ছা সারা বিশ্ব জয় করে এই যে নতুন কালেকশন করছি ভাই হ্যাভেলস আচ্ছা হ্যাভেলস এর গিজার তাই তো জি জি পানি যারা ইজিলি গরম করতে চান আচ্ছা এই যে গিজারটা আমরা দেখছি এটার পানি গরম হতে সময় কেমন লাগবে ভাই মাত্র অন্যান্য ফিল্টারে কিন্তু আপনার 30 মিনিট 40 মিনিটও লাগে আমাদের এটা কিন্তু মাত্র 15 মিনিটে পানি গরম হয়ে যাবে এটা আচ্ছা মাত্র 15 মিনিটে মানে এটা অটো সিস্টেম 15 মিনিট পরে যদি পানি এই যে 15 মিনিট নিলেন না পানি এখানে দিয়ে দিলেন 15 মিনিট নেবার পরে ইচ্ছে হলে এটা অটোমেটিক আবার পানি যদি ঠান্ডা হয়ে যায় আবার অটো সিস্টেম এটা পানি নিজে নিজে আবার গরম হয়ে যাবে এটা আচ্ছা আচ্ছা নিজেই পানিটা অটো গরম হয়ে যাবে আর এটার যে উপরে বডিটা আমরা দেখছি এটা কিন্তু ফির স্টিলের উপরে একটা লেমিটিং করে যেন জং মরিচা না পড়ে আচ্ছা প্রিন্ট করা রয়েছে দেখা যাচ্ছে এসএস এর উপরে এসএস স্টিলের উপরে লেমিনেটিং করা মরিচা না পড়ে সেক্ষেত্রে জং মরিচা ধরার কিন্তু ভয় নেই আর এটার সাথে ফিটিং এর জন্য কিন্তু মানে ফিটিং এর জন্য এটা সিস্টেমটা খুব সুন্দর সিস্টেম ফিটিং এর ফাস্ট গুলো এখানে দেওয়া আছে এটা কিন্তু ইচ্ছে করলে আপনার এই যে ফিটিংটা কিভাবে ওয়ালে ফিটিং করা যাবে এখানে যে সিস্টেমটা এখানে যে প্লেটটা আছে প্লেটটা ওয়ালে ফিটিং করে এই যে এখানে বসা দিবেন ওয়ালে এইভাবে ফিটিং ঠিক এটা এভাবে থাকবে আপনার ঠিক আছে এইভাবে থাকবে অনেক সুন্দর অনেক সুন্দর এইভাবে আপনারা দেখছেন আর এটার ওয়াটটা যদি আমি দেখাই এই পাশে একটু রাখবেন ভাইয়া এই পাশে লেখা রয়েছে তো এই পাশে আপনারা দেখছেন এটা হচ্ছে 1500 ওয়াটের আপনারা দেখছেন এটা 1500 ওয়াটের অনেক সুন্দর আর এটা কত লিটারের সাত্তার ভাই এটা লিটার হচ্ছে আপনার 15 লিটার এটার মধ্যে আবার 25 লিটারও আছে দুটো ভার্সনে হবে এটা হচ্ছে 15 লিটারের একটা হবে 25 লিটারের একটা হবে ইনলাইন আউটলাইন গুলো আমরা যদি দেখাই এই যে এখানে এই যে এটার এই পাশে আপনারা যদি দেখেন ইনলাইন এবং আউটলাইন রয়েছে তো হ্যাভেলস এর এটা কোন দেশের প্রোডাক্ট আমাকে একটু বলবেন হ্যাভেলস একটা নাম করা কোম্পানি ইন্ডিয়ান সবচেয়ে বড় একটা কোম্পানি এটা হ্যাভেলস কোম্পানি এটা এত ভালো মানে সারা বিশ্বের মধ্যে একটা নাম হয়ে গেছে হ্যাভেলস আচ্ছা আর হ্যাভেলস এর যে ইয়েগুলো শুধু এটা না অন্যান্য আইটেমগুলো অনেক ভালো সার্ভিস দিচ্ছে আচ্ছা এটা আমাদের যে কোম্পানির থেকে এটা কিন্তু আপনার 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে 2 বছরের ওয়ারেন্টি 2 বছরের ওয়ারেন্টির মধ্যে 2 বছরের মধ্যে যদি আমরা যদি ঠিক করে দিতে পারি করে দিব আর যদি ঠিক না করা হয় রিপ্লেসমেন্ট দিয়ে দেব আমরা আচ্ছা 2 বছরের সেক্ষেত্রে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন তো মোটামুটি যারা নিতে যাচ্ছেন ঢাকার বাইরে কিভাবে নিবে প্রাইসটা কত আমাকে একটু জানাবেন ঢাকার ভিতরে হচ্ছে আপনার এটা 12800 টাকা 15 লিটারটা 12800 টাকা মাত্র 12800 টাকা আর 25 লিটার যদি কেউ নিতে চায় ওটা হচ্ছে 13500 টাকা 13500 টাকা ঢাকার ভিতরে যারা নেবেন তাদের জন্য ফ্রি যে সার্ভিসটা আর ফিটিং চার্জটা আমাদের থেকে দিয়ে দিব আমরা এটা আচ্ছা ফ্রি ফিটিং চার্জ করে আপনি পেয়ে যাবেন আর যারা ঢাকার ভিতরে ফিটিং করতে মনে করেন এটা কিন্তু স্যানিটারি যে মিস্ত্রিগুলো আছে ওরা কিন্তু এটা ফিটিং করতে পারবে যদি আপনারা নিজেরা ফিটিং করেন তাহলে এখানে 800 টাকা ডিসকাউন্ট পাবেন আচ্ছা আর ঢাকার বাইরে যারা নিয়ে যাবেন সেম স্যানিটারি মিস্ত্রি যেগুলো ফিটিং করতে পারবেন আমরা 800 টাকার সঙ্গে আমরা ডিসকাউন্ট করে দিয়ে দেব আচ্ছা তো সেক্ষেত্রে ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন খুবই আনকমন এবং সুন্দর একটা কিন্তু আমরা প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম এবং বাজারে যদি আপনারা একটু যাচাই বাছাই করে দেখেন মানে অন্যান্য গিজারের থেকে কিন্তু হ্যাভেলস এর গিজারগুলো কিন্তু খুবই নামকরা এবং দেখতেও সুন্দর রেটের জন্য একদম গ্যারান্টি আচ্ছা সেক্ষেত্রে যারা নিতে যাচ্ছেন ঢাকার বাইরে বাংলাদেশের সবখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন ভিডিওতে তাদের ইমো নাম্বার দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এবং শপের অ্যাড্রেসও দেওয়া রয়েছে আপনারা চাইলে দোকানে এসেও কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন এই পাশে আপনারা B-bariaর যে কার্ডটা রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চন্দ্রিমা মার্কেটের নিচতলায় 53 নম্বর দোকান তো এখানে তাদের ইমো নাম্বার দেওয়া রয়েছে তিনটাই হচ্ছে ইমো নাম্বার আপনারা চাইলে ইমোতে যোগাযোগ করতে পারবেন কল দিয়ে আসতে পারবেন আর যারা সরাসরি আসতে যাচ্ছেন আপনারা কিন্তু ঢাকা চন্দ্রিমা মার্কেটের নিচতলাতে B-baria এন্টারপ্রাইজে সরাসরি এসে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন